পশ্চিমবঙ্গের বুকে এমন সব গ্রাম স্বমহিমায় নিজের রূপ রস বর্ণ ছড়িয়ে রেখেছে। তাদের নাম হয়তো ভূগোলের ম্যাপেও পাওয়া যাবে না, কিন্তু বৈচিত্র্যের তারতম্যে ও সংস্কৃতির নতুনত্বে তারা আপনার মনে বহুদিন পরেও জেগে থাকবে। এসব গ্রামের একটি নিজস্ব গল্প আছে, আছে নিজস্ব একটি ছায়াময় সংসার, আর আছে কিছু তরুণের স্বপ্ন সুষমাময় বেঁচে থাকার কাহিনী। আজ আপনাদের শোনাবো তেমনই একটি গ্রামের কাহিনী। গ্রামটির নাম সোনাপলাশী। বর্ধমান শহর থেকে অনেকটা ভেতরের দিকে এই গ্রাম। ভোরের আলো মেখে গ্রাম সত্য জেগেছে, কিশোরীর ঘুম চোখে তাকিয়ে থাকার মতো। মাথার উপর কুমারী সূর্য আলো ফেলেছে জলের উপর। পানাময় এইসব পরিত্যক্ত পুকুর দেখলেই মনে হয় কত যুগের ইতিহাস হঠাৎ থমকে দাঁড়িয়েছে। হয়তো অনেক বছর আগে এখানেই গ্রামের বধূরা জল নিতে আসতেন, বা কিশোর কিশোরীর অস্ফুট প্রেমালাপ নির্জন এই বাঁশ গাছের আড়ালেই সম্পন্ন হতো। জীবিকা বলতে মূলত কৃষিকাজই প্রধান। শিশির ভেজা ঘাস মারিয়ে চাষিরা চলেছেন মাঠে। মন্থর গতিতে এগোচ্ছে গৃহপালিত প্রাণীর দল। এইসব প্রাণীরা কিন্তু গ্রাম বাংলার বুকে এক একটি গল্পের চরিত্র। সংসারের মধ্যে এরাও এক আদরণীয় প্রাণী, যার অস্তিত্ব ঘিরে থাকে ভালোবাসার সহস্র আখ্যান। গ্রামের কচি কাঁচাদের কথা বললে বলতে হয় বেশিরভাগের নাম ঠাকুর দেবতা নিয়ে। ধরুন, ওই চঞ্চল হরিণের মতো ওই যে ছেলেটি দৌড়াচ্ছে, ওর নাম শিবনাথ। বাড়ির বৃদ্ধ বৃদ্ধারা নিজের ইষ্ট দেবতার নামেই ছেলেদের এমন নাম রাখেন, যাতে ডাকার ছলে তাদের পূজনীয় দেবতার নামও করা যায়। এই সোনাপলাশী গ্রামের নামকরণ এমন কেন, তা নিয়ে অনেক মতবিরোধ আছে। সঠিকটা জানা যায়নি, তবে পাড়ার ছোট ছোট আড্ডায় নতুন নতুন তথ্য সব পাওয়া যায়। দারুণ লাগে। কি সরল এখানকার জীবনযাত্রা। মিষ্টি হাওয়া বইছে, বয়স্কদের সুখ দুঃখের ছোটখাটো আড্ডা জমেছে পথের ধারে। শীতের ঠান্ডা হাওয়া, উজ্জ্বল সকালের রোদ, পথের মাঝে টুকরো টুকরো গল্প। সব মিলিয়ে গ্রামটির নাম যে সার্থক, তা গ্রামের জীবনযাত্রায় স্পষ্ট বোঝা যায়। সোনাপলাশী, আহা সুন্দর নাম। হয়তো বহুদিন আগে বসন্তের পলাশ ফুটত, লাল হয়ে যেত চরাচরের জমি। সেই জমির উপর সোনালি সূর্যের আভা মেখে অদ্ভুত সুন্দর রং তৈরি করত। তাই হয়তো এই নাম। অবশ্য আমার অনুমানের কোনো ভিত্তি নেই। মনে পড়ে সেই কবির কবিতা। শুয়েছে ভোরের রোদ ধানের উপরে মাথা পেতে, অলস কেওর মতো এইখানে কার্তিকের খেতে। মাঠের ঘাসের গন্ধ বুকে তার, চোখে তার শিশিরের ঘ্রাণ। তাহার আস্বাদ পেয়ে অবসাদে পেকে ওঠে ধান। দেহের স্বাদের কথা কয়, বিকালের আলো এসে নষ্ট করে দেবে তার স্বাদের সময়। চারিদিকে এখন সকাল, রোদের নরম রং শিশুর গালের মতো লাল। মাঠের ঘাসের পরে শৈশবের ঘ্রাণ, পাড়াগার পথে ক্লান্ত উৎসবের পড়েছে আহ্বান।